আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু কুকিং অ্যান্ড ব্লগস চ্যানেল। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিজি চিকেন পাস্তা। এটা আমার ছোটো ফুফুর রেসিপি। এটা আপনারা একবার ঘরে তৈরি করলে আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর পাস্তা তো আমরা সবাই খেতে খুবই পছন্দ করি, তবে এই পাস্তাটি আপনারা যদি আমার রেসিপির মতো ঘরে একবার তৈরি করেন আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এর জন্য এখানে আমি নিয়েছি চিকেন 250 গ্রাম, অর্ধেক রেড ক্যাপসিকাম এবং অর্ধেক গ্রিন ক্যাপসিকাম, রসুন 2-3 কোয়া কুচি করে কাটা এবং লাল মরিচ কুচি করে কাটা, 2টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। প্রথম স্টেপ শেষ, এবার আমি সেকেন্ড স্টেপে চলে যাব। এই স্টেপে প্রথমে আমি একটি ব্লেন্ডারে আমার 250 গ্রাম চিকেন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমার 2টি কুচি করে কাটা পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম রেড ক্যাপসিকাম অর্ধেক। এরপর দিয়ে দিচ্ছি হাফ গ্রিন ক্যাপসিকাম। এরপর দিয়ে দিচ্ছি রসুন। এবারে এই সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ পর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে এগুলোকে আমি আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আমার চিকেন কিমা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এর পরের স্টেপে চলে যাব। এখানে আমি নিয়েছি হট টমেটো সস, টমেটো কেচাপ, রেড ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ, পাস্তা, ব্ল্যাক পেপার, পাপরিকা পাউডার এবং ম্যাগি ম্যাজিক মশলা। এরপরে নিয়ে নিলাম আদা বাটা আর নিয়ে নিলাম মোজারেলা চিজ। এবারে আমি ফুটন্ত পানিতে পাস্তা দিয়ে দিলাম 1.5 প্যাকেট। এবারে এগুলোকে আমি 50% সিদ্ধ করে নিব। এবারে চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কাটা পেঁয়াজ 2টি। পেঁয়াজ আমি একটু সময় ভেজে নিব। পেঁয়াজের কালার যখন হালকা চেঞ্জ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব আমি লাল কাঁচা মরিচ 2-3টা কুচি করে কাটা। এরপর দিয়ে দিলাম গ্রিন ক্যাপসিকাম অর্ধেক, লাল ক্যাপসিকাম অর্ধেক, আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ। এবারে এই সবগুলো উপকরণ আমি খুব ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ব্ল্যাক পেপার, 1 চামচ পাপরিকা পাউডার। এবারে এইগুলোকে আমি আবারও খুব ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা। এখন আমি এগুলোকে আবারও খুব ভালো করে ভেজে নিব। এবারে আমি দিয়ে দিব আমার তৈরি করা চিকেন কিমা। এবারে আমি এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 4টি টমেটো পেস্ট কিউব। এবারে আমি আবারও এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। আমি এটাকে অনবরত নাড়তে থাকবো আর এটা যেন তলানিতে না লেগে যায় সেটার খেয়াল রাখতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা 4 প্যাকেট। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এবার এগুলোকে আমি চিকেনের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিব। তেল একটু উপরে উঠে গেলে আমি পাস্তা দিয়ে দিব। এবারে পাস্তাকে উপকরণগুলোর সঙ্গে খুব ভালো করে আমি মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1/3 কাপ হট সস,
1/3 কাপ টমেটো কেচাপ, 2 টেবিল চামচ সয়া সস। এবারে এই উপকরণগুলোকে আমি খুবই আলতো হাতে পাস্তার সঙ্গে মিক্স করে নিব। এরপর আমি দিয়ে দেব 50 গ্রাম বাটার। এবারে বাটারকে আমি খুব ভালো করে পাস্তার সঙ্গে মিশিয়ে নিব। আমার রেসিপিটি অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। সবার শেষে আমি দিয়ে দিলাম মোজারেলা চিজ। এবারে মোজারেলা চিজের সাথে আমার পাস্তা খুব ভালো করে আমি মিক্স করে নিব। ফাইনালি তৈরি হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে চিকেন চিজ পাস্তা। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে। এবারে আমি একটি সার্ভিং ডিশে পাস্তা সার্ভ করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যান। কুকিং অ্যান্ড ব্লগস চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর সাপোর্টিং মি। আল্লাহ হাফিজ।